আমার স্বপ্নের খামার প্রভিটা ফিড অ্যান্ড হ্যাচারি আমার খামারকে করে তুলল সমৃদ্ধ, আর আমি হলাম সেরা উদ্যোক্তা। থ্যাংক ইউ প্রভিটা ফিড অ্যান্ড হ্যাচারি লিমিটেড। ব্র্যান্ডের CASEIH ব্র্যান্ডের কিউএ ট্রাক্টর বাংলাদেশের এগ্রিকালচারে 2014 সাল থেকে ব্যাপক একটা ভূমিকা রাখছে। CASEIH ইন্টারন্যাশনাল হারভেস্টার গ্রুপের একটা ট্রাক্টর, এটা পিয়ার টেকনোলজির আমেরিকান প্রযুক্তির ট্রাক্টর। বাংলাদেশের কৃষকদের কাছে এই ট্রাক্টরের যে প্রযুক্তিগত সামর্থ্য এবং জ্বালানি সাশ্রয়ী হওয়ার কারণে এর কৃষকরা ব্যাপক উপকৃত হচ্ছেন। নতুন ট্রাক্টর লঞ্চ করছে, একটা JXT50 আর একটা JXT70। JXT70 जो ट्रैक्टर আছে এখানে, এটা ওয়ার্ল্ডের নাম্বার 1 সেলিং ট্রাক্টর। 4 সিলিন্ডার ট্রাক্টর যেটা বাংলাদেশে কৃষির ফার্মারের নিড আছে। আমার JXT50 ইন্ডিয়া থেকে প্রথম নাম্বার 1 সেলিং ট্রাক্টর। সুস্থ থাকার জন্য একটু সচেতন থাকাটা খুবই জরুরি। এই যেমন রান্না বা খাওয়ার আগে হাত ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করে নিরাপদ পানিতে ধুয়ে নিতে হবে।